জন্মিল আমারও ঘরে হেন গুণবন্ত। এমন শিশুর রীতি কবু নাহি শুনি, নিরবধি নাচে হাসে শুনি হরিধ্বনি। তাবৎ ক্রন্দন করে প্রবোধনা মানে, বড় করি হরিধ্বনি যাবৎ না শুনে। উষকাল হইলে যতেক নারীগণ, বালকে বেড়িয়া সবে করে সংকীর্তন। হরি বলি নারীগণে দেয় কর তালি, নাচে গৌর সুন্দর বালক কুতূহলী। গড়াগড়ি যায় প্রভু ধুলায় ধূসর, উঠি হাসে জননীর কোলের উপর। হেন অঙ্গ ভঙ্গি করি নাচে গৌরচন্দ্র, দেখিয়া সবার হয় অতুল আনন্দ। হেন মতে শিশু ভাবে হরি সংকীর্তন, করায়েন প্রভু নাহি বুঝে কোন জন। নিরবধি ধায় প্রভু কি ঘরে বাহিরে, পরম চঞ্চল কেহ ধরিতে না পারে। একেশ্বর বাড়ির বাইরে প্রভু যায়, খই কলা সন্দেশ যা দেখে তা চায়। দেখিয়া প্রভুর রূপ পরম মোহন, যে জন না চিনে সেহ দেয় ততক্ষণ। সবে সন্দেশ কলা দেন প্রভুরে, পাইয়া সন্তোষে প্রভু আইসেন ঘরে। যে সকল স্ত্রীগণে গায়েন হরি নাম, তা সবারে আনি সব করেন প্রদান। বালকের বুদ্ধি দেখি হাসে সর্বজন, হাতে তালি দিয়া হরি বলে অনুক্ষণ। কি বিহানে কি মধ্যাহ্নে কি রাত্রি সন্ধ্যায়, নিরবধি বাড়ির বাহিরে প্রভু যায়। নিকটে বসে যত বন্ধুবর্গ ঘরে, প্রতিদিন কৌতুকে আপনে চুরি করে। কারো ঘরে দুগ্ধ পিয়ে কারো ভাত খায়, হান্ডি ভাঙ্গে যার ঘরে কিছু নাহি পায়। যার ঘরে শিশু থাকে তাহারে কান্দায়, কেহ দেখিলেই মাত্র উঠিয়া পলায়। দৈব যোগে যদি কেহ পারে ধরিবারে, তবে তার পায়ে ধরি করে পরিহারে। এবার ছাড়ো মোরে না আসিব আর, আর যদি চুরি করো দোহাই তোমার। দেখিয়া শিশুর বুদ্ধি সবে বিস্তৃত, রুষ্ট নহে কেহ সবে করেন পীড়িত। নিজ পুত্র হইতেও সবে স্নেহ করে, দর্শন মাত্রে সর্ব চিত্ত বৃত্তি হরে। এই মত রঙ্গ করে বৈকুণ্ঠের রায়, স্থির নহে এক ঠাই বুলয়ে সদায়। একদিন প্রভুরে দেখিয়া দুই চোরে, যুক্তি করে কার শিশু বেড়ায় নগরে। প্রভুর শ্রী অঙ্গে দেখি দিব্য অলঙ্কার, হরিবারে দুই চোরে চিনতে পরকার। বাপ বাপ বলি এক চোরে লইল কোলে, এতক্ষণ কোথা ছিলে আর চোর বলে। ঝাট ঘরে আইস বাপ বলে দুই চোরে, হাসিয়া বলেন প্রভু চলো যাই ঘরে। হাতে ব্যথে কোলে করি দুই চোরে ধায়, লোকে বলে যার শিশু সেই লই যায়। অর্বুদ অর্বুদ লোক কেবাকারে চিনে, মহাতুষ্ট চোর অলঙ্কার দর্শনে। কেহ মনে ভাবে মই নিমু তার বালা, এই মতে দুই চোরে খায় মন কলা। দুই চোর চলি যায় নিজ মর্ম স্থানে, স্কন্ধের উপরে হাসি জান ভগবানে। একজন প্রভুরে সন্দেশ দেয় করে, আর জন বলে এই আইলাম ঘরে। এই মতো ভান্ডিয়া অনেক দূরে যায়, হেতায় যত আপ্তগণ চাহিয়া বেড়ায়। কেহ কেহ বলে আইসো আইসো বিশ্বম্ভর, কেহ ডাকে নিমায় করিয়া উচ্চস্বর। পরম ব্যাকুল হইলেন সর্বজন, জল বিনা যেন হয় মৎস্যের জীবন। সবে সর্বভাবে লইলা গোবিন্দ শরণ, প্রভু লইয়া যায় চোর আপন ভবন। বৈষ্ণবী মায়ায় চোর পথ নাহি চিনে, জগন্নাথ ঘরে আইল নিজ ঘর জ্ঞানে। চোর দেখে আইলাম নিজ মর্ম স্থানে,
অলঙ্কার হরিতে হইল সাবধানে। চোর বলে নাম বাপ আইলাম ঘর, প্রভু বলে হয় হয় নামাও সত্তর। যেখানে সকল গণে মিশ্র জগন্নাথ, বিষাদ ভাবেন সবে মাথে দিয়া হাত। মায়া মুগ্ধ চোর ঠাকুরের সে স্থানে, স্কন্ধ হইতে নামাইল নিজ ঘর জ্ঞানে। নামিলেই মাত্র প্রভু গেলা পিতৃ কোলে, মহানন্দ করি সবে হরি হরি বলে। সবার হইল অনির্বচনীয় রঙ্গ, প্রাণ আসি দেহের হইল যেন সঙ্গ। আপনার ঘর নহে দেখে দুই চোরে, কোথা আসিয়াছি কিছু চিনিতে না পারে। গণ্ডগোলে কেবা কারে অবধান করে, চারিদিকে চাহি চোর পলাইল ডরে। পরম অদ্ভুত দুই চোর মনে গণে, চোর বলে ভেলকিবা দিল কোনজনে। চণ্ডী রাখিলেন আজি বলে দুই চোরে, সুস্থ হইয়া দুই চোর কোলাকুলি করে। পরমার্থে দুই চোর মহাভাগ্যবান, নারায়ণ যার স্কন্ধে করিলা উত্থান। হেতা সর্বগণে মনে করেন বিচার, কে আনিল দেহ বস্ত্র শিরে বান্ধি তার। কেহ বলে দেখিলাম লোক দুইজন, শিশু থুই কোন দিকে করিল গমন। আমি আনিয়াছি কোন জন নাহি বলে, অদ্ভুত দেখিয়া সবে পড়িলেন ভোলে। সবে জিজ্ঞাসেন বাপ কহত নিমায়, কে তোমারে আনিল পাইয়া কোন ঠাই।